ভালো মানের ডিজাইনের অভাবে আপনার সিএনসি ব্যবসা কি বন্ধের পথে? ঠিক সময় মতো ভালো ডিজাইন পাওয়া যাচ্ছে না, কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে হচ্ছে, আর অনলাইনে পেমেন্ট করেও ফাইল না পাওয়া তো নিত্যদিনের অভিজ্ঞতা। ডিজাইনাররাও জানে না কোথায় বিক্রি করবে তাদের ডিজাইন। সিএনসি ইন্ডাস্ট্রির এই সমস্যা বহুদিনের, এখন সময় এসেছে এই সমস্যা বদলে দেওয়ার। বাংলাদেশ ও সাউথ এশিয়ার সিএনসি ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরে ঘুরে ফিরে আসছে একই সমস্যা। ট্রাস্টেড ডিজাইন নেই, স্কিল ডিজাইনার পাওয়া যায় না, আর যারা কিনতে চান তারাও প্রতারণার শিকার হন। ডিজাইনাররা তাদের ক্রিয়েটিভিটির সঠিক মূল্য পাচ্ছেন না, আর সিএনসি ওয়ার্কশপ মালিকেরা খুঁজে পান না রেডি, রিলায়েবল, রেডি টু ইউজ ডিজাইন। এইসব সমস্যার ওয়ান স্টপ সলিউশন নিয়ে এসেছে ডিজাইনেক্স সিএনসি, ওয়ার্ল্ডস লার্জেস্ট সিএনসি ডিজাইন মার্কেটপ্লেস। এখানে পাচ্ছেন হাজার হাজার প্রিমিয়াম ডিজাইন, 2D, 2.5D, 3D ক্যাটাগরি অনুযায়ী সাজানো। আপনি চাইলে ইন্ডিভিজুয়াল ডিজাইন কিনতে পারেন, আবার মান্থলি সাবস্ক্রিপশন নিয়েও ডিজাইন ডাউনলোড করতে পারেন। প্রতিটি ডিজাইন হাই কোয়ালিটি, ফুললি সিকিউরড এবং এক্সক্লুসিভ, মানে আপনি যা দেখছেন তাই পাচ্ছেন। আর আপনি চাইলে এখানে আপনার মতো করে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। ডিজাইনেক্স সিএনসি শুধু একটা মার্কেটপ্লেস না, এটা একটা ফুল ইকোসিস্টেম যেখানে ডিজাইনারও হতে পারে কন্ট্রিবিউটর। আপনার ডিজাইন আপলোড করুন আর মাসে মাসে ইনকাম করুন হাজার হাজার টাকা। ফ্রিল্যান্সার হিসেবেই থাকছে বোনাস সিস্টেম, লিডার বোর্ড, প্ল্যাটফর্ম ড্রিভেন রিচ, তাও কোনো পার্সোনাল মার্কেটিং ছাড়া। সাথে থাকছে আমাদের ওয়েবসাইট থেকে ফ্রি ডিজাইন ডাউনলোড করার সুবিধা। আর যারা সিএনসি ডিজাইন হাউস বা প্রোডাকশন ইউনিট চালান তাদের জন্য ডিজাইনেক্স সিএনসি হতে যাচ্ছে মোস্ট ট্রাস্টেড ডিজাইন পার্টনার। এখানে নেই কোনো ফ্রড রিস্ক, আছে রেডি টু ইউজ হাই রেজুলেশন ফাইল এবং গ্যারান্টিড কুইক ডাউনলোড। সো কাজের গতি বাড়বে আর প্রোডাকশন হবে স্মুথ আর এফিশিয়েন্ট। তাই আপনি যদি সিএনসি মালিক অথবা ডিজাইনার হন তাহলে একবার ঘুরে দেখুন designex.cnc.com, কারণ আপনার কাজের জন্য যেটা দরকার সেটা এখানেই আছে। ডিজাইনেক্স সিএনসি বিশ্বাস করে আমরা গড়েছি পৃথিবীর সবচেয়ে বড় সিএনসি ডিজাইন ইকোসিস্টেম, যেখানে সবাই লাভবান হবে।